সুপ্রভাত। আজ ২৬শে জানুয়ারি, প্রজাতন্ত্র দিবস বা সাধারণতন্ত্র দিবস। ১৯৪৭ খ্রিস্টাব্দের ১৫ই আগস্ট ভারতবর্ষ স্বাধীন হলেও দেশের প্রধান হিসাবে তখনও বহাল ছিলেন ষষ্ঠ জর্জ এবং গভর্নর জেনারেল ছিলেন লর্ড লুই মাউন্টব্যাটেন। ফলে ঔপনিবেশিক শাসন আইনে কিছু রদবদল ঘটিয়েই স্বাধীন ভারতবর্ষে শাসনকার্য চলছিল। ওই বছর ২৮শে আগস্ট স্থায়ী সংবিধান রচনার জন্য ভীমরাও রামজি আম্বেদকরের সভাপতিত্বে একটি ড্রাফটিং কমিটি গঠন করা হয় এবং ৪ঠা নভেম্বর ড্রাফটিং কমিটির একটি খসড়া সংবিধান প্রস্তুত করে গণপরিষদে জমা দেয়। তারপর গণপরিষদ দীর্ঘ ২ বছর ১১ মাস ১৮ দিন ধরে সেই খসড়া সংবিধান আলোচনার জন্য জনসাধারণের উপস্থিতিতে ১৬৬ বার অধিবেশনের পরে ১৯৪৯ খ্রিস্টাব্দের ২৬শে নভেম্বর ভারতীয় গণপরিষদ কর্তৃক ভারতবর্ষের সংবিধান অনুমোদিত হয় এবং সংবিধান কার্যকর করার জন্য ১৯৫০ খ্রিস্টাব্দের আজকের দিনটি বেছে নেওয়া হয়, কারণ ১৯৩০ খ্রিস্টাব্দের ২৬শে জানুয়ারি ভারতীয় জাতীয় কংগ্রেস কর্তৃক পূর্ণ স্বরাজের সংকল্প ঘোষিত ও গৃহীত হয়েছিল। সেই দিনটিকে শ্রদ্ধা জানিয়ে ১৯৫০ খ্রিস্টাব্দের ২৬শে জানুয়ারি ভারতীয় গণপরিষদ কর্তৃক সংবিধান কার্যকারী হওয়ায় ভারতবর্ষ একটি প্রজাতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হবে। তারপর বহু বিতর্ক এবং সংশোধনের শেষে ১৯৫০ খ্রিস্টাব্দের ২৪শে জানুয়ারি গণপরিষদের ২৮৪ জন সদস্য চূড়ান্ত সংবিধানের ইংরেজি ও হিন্দিতে লেখা দুটি নথি স্বাক্ষর করেন। তার দুদিন পরে অর্থাৎ ১৯৫০ খ্রিস্টাব্দের ২৬শে জানুয়ারি ভারতবর্ষ সেই সংবিধান কার্যকর হয় এবং সেদিন থেকে প্রজাতান্ত্রিক ভারতবর্ষ বা রিপাবলিক অফ ইন্ডিয়া হিসাবে পরিচিত হয়। ১৯৫০ খ্রিস্টাব্দের এই দিনে ভারতীয় সংবিধান কার্যকর হওয়ায় ঐতিহাসিক মুহূর্তটি স্মরণ করতে এবং ভারতবর্ষ একটি স্বাধীন গণপ্রজাতান্ত্রিক রাষ্ট্র হিসাবে প্রতি বছর আজকের দিনটি উদযাপন করা হয়। সংবিধানের প্রতি আনুগত্য, স্বাধীনতা সংগ্রামীদের আত্মত্যাগ, দেশত্ববোধ এবং ভারতবর্ষের সামরিক ও সাংস্কৃতিক বৈচিত্র্যের প্রতি শ্রদ্ধা নিবেদন প্রজাতন্ত্র দিবস পালনের মূল উদ্দেশ্য। দিনটি আমাদের দেশপ্রেমের চেতনা, জাতীয় ঐক্য এবং একজন ভারতীয় হিসাবে গর্বের অনুভূতি জাগ্রত করে। এই দিনটিতে ন্যায় বিচার, স্বাধীনতা, সাম্য এবং ভ্রাতৃত্ববোধের নীতিগুলি পরিলক্ষিত হয়। এই গুরুত্বপূর্ণ দিনটিতে স্মরণ করি এবং শ্রদ্ধা জানাই সকল স্বাধীনতা সংগ্রামী, সংবিধান প্রণেতা ডক্টর বি.আর. আম্বেদকর এবং সংবিধান সভার সকল সদস্যকে। জয় হিন্দ।